শুভ মহালয়া। অনেকের মতে মহালয়াকে শুভ বলতে নেই, কারণ এই দিন আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ জ্ঞাপন করা হয়, স্মরণ করা হয় মৃত পরিজনদের। কিন্তু আমরা বাঙালিরা সব কিছুর মধ্যেই শুভ কিছুকে খুঁজে নেওয়ার চেষ্টা করি। এই দিন পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবী পক্ষের সূচনা, সেই কারণেই আমরা শুভ মহালয়া বলে থাকি। শোনাব স্বরচিত কবিতা মহালয়ার মানে। মহালয়া মানে মন্ত্রপাঠের ভোর, মহালয়া মানে অ্যালার্ম দিয়ে ওঠা, মাথার কাছে রেডিওটা খুব জোর, ওটা শেষ হলে টিভির ঘরেতে ছোটা। অসুর দলনী মায়ের ভীষণ রূপ, পুরাণ কাহিনী টিভির পর্দা জুড়ে, শিশুরাও যেন একদম নিশ্চুপ, মহালয়া বাজে মন কেমনের সুরে। মহালয়া মানে দিন গোনা হয় শুরু, নতুন জামার জুতোরা অপেক্ষায়, নানান কাজেও মনটা যে উড়ু উড়ু, পড়াশোনার বইগুলো ছুটি চায়। মহালয়া মানে অপেক্ষারই শেষ, একটা বছর আবার এলো ঘুরে, মনের মাঝে চেনা সুরের রেশ, কাজের মাঝেও মন ভেসে যায় দূরে। মহালয়া মানে ভিড় গঙ্গার ঘাটে, মহালয়া মানে নীল আকাশটা ডাকে, মহালয়া মানে কাশফুল দোলে মাঠে, মহালয়া মানে পড়বে কাঠি ঢাকে। মহালয়া মানে বাঙালি শুধু জানে, মহালয়া মানে শুরু হবে উৎসব, মন্ত্রের ধ্বনি বাজে মনে আর প্রাণে, মহালয়া মানে শুরু হবে কলরব। সত্যি মহালয়া দিয়েই তো শুরু, শরতের আগমনে আমাদের মনটা খুশিতে মেতে ওঠে। শোনাবো আরেকটি কবিতা শরতের আগমনে। নিদমহলে ঘুম পাখির আশকারা, না চাইতেই জল ছেটানো মেঘ, জানলার কাছে ভিড় করে ছোট চারা, কৌটো ভরা পুরনো সব আবেগ। দূরপাল্লার আকাশটা খুব কাছে, নীল রংটা যে ভীষণভাবে টানে, শরতের ওই স্পর্শটা আজ গাছে, কুঁড়িগুলো তার আসার খবর জানে। শরতের সাথে মন কেমনের ডাক, এবার বুঝি ঋতুর অন্য সুর, মনের মধ্যে বাজছে কেবল ঢাক, মায়ের আসার সময় নয় যে দূর। তবুও এবার চিন্তারা ছেঁড়া ছেঁড়া, কোনো কিছু আজ নয় তো আগের মতো, ভাবনাগুলো দুশ্চিন্তায় ঘেরা, মাগো তুমি ভুলিয়ে দিও ক্ষত। জীবনের রং আজ বড়ই ফিকে, অনুভূতিগুলো দিশাটাকে খুঁজে নিক, আতঙ্কটা ছড়ানো যে দিকে দিকে, মা এসে সব অশুভ উড়িয়ে দিক। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সকলে আনন্দে মেতে উঠুক, শুরু হোক উৎসব, কলরব, ভালো কাটুক পুজো।